এসটিসি ট্রেনিং জলপাইগুড়িতে আমরা যাচ্ছি। আমি তার সাথে আমাদের বন্ধু সঙ্গী সাথী। ভিডিও হচ্ছে তো ট্রলটা দাদা গোটা ভিডিও করে নি। জলপাইগুড়ি রাজবাড়ি পার্ক আর বড় একটা দ্বীপ রয়েছে আর তার সাথে পাশেও আছে বাচ্চাদেরকে শেখানো হয়। তেল লাগছে নাকি রক্ত দেখতে তেল লাগছে না মালটা মালটা তেল লাগছে নাকি চল।
উৎপাত। খাবার পায় না কাছে, জঙ্গলে তো পরিশ্রম করতে হয়, এখানে তো হবে না। এই যে মানুষের ছাগল কোদাল ছাড়ে, চা বাগানের ছোটো ছোটো ড্রেনগুলোর মধ্যে চিতাবাঘ বাচ্চা থাকে। আর চা বাগানে তো লোক থাকি যে, চা বাগানে চায়ের তো প্রতিদিন দেখাশোনা করতে হয়। কত রিক্সি আপনি। হ্যাঁ, ওই যে আচমকা অনেকে সামনে করে দিয়ে অ্যাটাক করে। সাবধান। সিনকোনা প্ল্যান্ট। দেখে হলো ভুটান। চলো। সেই জায়গাগুলো বরফ পড়ে ওগুলো বোঝা যায়। আমরা ডেঙ্গুতে যখন গেছিলাম না, অনেক এখন অন্ধকারে ছায়া। যত উপরে যাবে তাই হ্যাঁ, একবারে ওই যে অন্ধকারটা আছে না, ওই উপর ওদিকে মালটা তুলছিস? ওয়েলকাম টু বিন্দু। দারুণ দৃশ্য, দারুণ। ও বৃষ্টি। ভিডিও